হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে অ্যাপাচি সার্ভার আমরা কিভাবে ইনস্টল করতে পারি। তো অ্যাপাচি প্রথমে আমাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমরা চলে যাব হচ্ছে অ্যাপাচি লাউঞ্জ এই ওয়েবসাইটে। এখান থেকে আমরা চলে যাব ডাউনলোড, দেন আমাদের যেহেতু 64 বিট সেই জন্য আমরা 64 বিটের ডাউনলোড করব। অ্যাপাচির সাথে একটা ডিপেন্ডেন্সি রয়েছে, মানে অ্যাপাচি যখন আপনি ইনস্টল করবেন সেটা হচ্ছে মাইক্রোসফট ভিজুয়াল রিডিস্ট্রিবিউশন, সেটা আমরা ডাউনলোড করে ফেলি। মাইক্রোসফট ভিজুয়াল C++ রিডিস্ট্রিবিউশন, আমরা 64 বিট এটা ডাউনলোড করি। ওকে, ডাউনলোড অলমোস্ট কমপ্লিট। তো প্রথমে আমরা ডিপেন্ডেন্সিটা ইনস্টল করি। Just I agree, then install. Yes. And close. ওকে, দেন হচ্ছে আমাদের অ্যাপাচি যে সার্ভারের ফোল্ডারটা সেটা আমরা এক্সট্রাক্ট করব হচ্ছে সি ড্রাইভে। আচ্ছা, আমরা এখানেও এক্সট্রাক্ট করে দেন হচ্ছে সি ড্রাইভে শিফট করতে পারি। জাস্ট এক্সট্রাক্ট হিয়ার। যে অ্যাপাচি ফোল্ডারটা এখন আমরা সি ড্রাইভে রেখে দিই। ওকে, অ্যাপাচির এই ফোল্ডারের ভিতরে আমরা একটা কনফিগ ফাইল পাবো, httpd config। এটার ভিতরে আমরা একটু চেঞ্জ করব, অর্থাৎ আমরা যেহেতু লোকাল হোস্টে কাজ করতে চাচ্ছি সার্ভার নেমটা আমরা চেঞ্জ করব। সার্ভার নেম এখানে জাস্ট আমরা সার্ভার নেমটা দিয়ে দেবো লোকাল হোস্ট। লোকাল হোস্ট দেন সেভ। এখন এটা আমরা চেক করার জন্য আমাদের HTTP সার্ভিসটা এনেবল থাকতে হবে। তো আমরা যদি অ্যাপাচির ভিতরে যাই, অ্যাপাচির ভিতরে আপনি বিন ফোল্ডারের ভিতরে পাবেন হচ্ছে যে HTTP সার্ভিসটা, এটা আমরা টেম্পোরারি এনেবল করছি। জাস্ট রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিচ্ছি, রাইট। এটা রান থাকা অবস্থায় আমরা এখন হ্যালো, এখানে যদি আমরা লোকাল হোস্টে লিখি লোকাল HTTP লোকাল হোস্ট, এন্টার দেন, দেখেন আমাদের অ্যাপাচি কিন্তু কাজ করছে। এছাড়াও আমরা যদি এটা তো একটা HTML ফাইল, এটা তো আমরা এডিট করতে পারি, রাইট। তো আমরা যাই সি ড্রাইভে, এখানে আমি অ্যাপাচির ভিতরে যদি আমি এই যে htdocs এটা আমি এডিট করি, লাইক দ্যাট। আমি এখানে লিখে দিলাম ওয়েলকাম টু টিসফট আইটি, দেন সেভ করি। দেখুন আমি রিফ্রেশ দিই, দেখেন ওয়েলকাম টু টিসফট আইটি। থ্যাংক ইউ ফর ওয়াচিং, টেক কেয়ার, বাই বাই।